আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল বললাম। আজকে করব পিসি বিল্ড আপ। পিসি বিল্ড আপ আমি প্রোডাক্টের নাম বলবো, সাথে আমি দেখিয়ে দেব কিভাবে পিসি বিল্ড আপ করতে হয়। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একজন পিসি বিল্ডার হতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে যে মাদারবোর্ডটি ব্যবহার করা হয়েছে এটা হলো টমাহক। এটা এমএসআই কোম্পানির। এমএসআই এবং রাইজেনের সাথে খুবই কানেকশন আছে, এজন্য আমি এখানে রাইজেন 5-এর প্রসেসর ব্যবহার করব। রাইজেন 5-এর 3rd জেনারেশনের প্রসেসর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং আপনাদের বাজেট যদি এর চেয়ে বেশি হয়, অর্থাৎ 80,000-এর বেশি হয়, তাহলে আপনারা এর চেয়ে দামি প্রসেসর ব্যবহার করতে পারেন। এখানে আমি স্ক্রুটা খুলে নিচ্ছি প্রসেসর এবং ফ্যান লাগানোর জন্য। এর দুই পাশে যে দুটো প্লাস্টিক আছে ওটা বাদ দিয়ে আমার অন্য ফ্যান লাগাতে হবে এখানে, এবং অন্য প্রসেসর লাগাতে হবে। এজন্য আমি পাশের এই দুটো প্লাস্টিক সরিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই পিসি বিল্ড আপের ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজে খুব সহজেই পিসি বিল্ড আপ করতে পারবেন, এবং এটাতে খুব ভালোভাবে দেখানো হয়েছে। বন্ধুরা, এই কালো প্লাস্টিক দুটো সরানোর পরে এটাতে প্রসেসর লাগাতে হবে। এখন ডিজিটাল যুগ, এবং প্রসেসরের যে ছাঁচ আছে সেটাও ডিজিটাল। এখানে আমি প্রসেসরটি বের করে নিচ্ছি এবং এটাতে প্রসেসর লাগিয়ে দেব। এখানে তার মতো একটা দেখতে পাচ্ছেন, এটা তুলে দিতে হবে। তারপরে ওখানে প্রসেসরটা বসিয়ে আবারও নামিয়ে দিতে হবে, তাহলে এটা আটকে যাবে। আমি প্রসেসরটা লাগিয়ে নিচ্ছি, এরপরে আমি এটাকে আটকে দেব। ঠিক সেম পদ্ধতি অ্যাপ্লাই করবেন। এর উপরে আমি এর যে পাখা আছে সেই পাখাটা সেট আপ করে দেব। পাখাটাকে জাস্ট বসিয়ে এর চার কোণায় যে স্ক্রু আছে এই স্ক্রুগুলো টাইট দিয়ে দিতে হবে, তাহলে এটা সেট আপ কমপ্লিট হয়ে যাবে। একে একে সব স্ক্রুগুলো টাইট দিয়ে নেব, এবং এর যে তার আছে দেখতে পাচ্ছেন, এই তারটি এই পয়েন্টে আটকে দিতে হবে। এখানে আর্সেনাল গেমিং লেখা, তার পাশে একটা পয়েন্ট আছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ওই পয়েন্টে লাগিয়ে দিতে হবে। জাস্ট এটা কমপ্লিট। এরপরে আমার র্যাম লাগাতে হবে। আপাতত আমি এটাতে 8 GB র্যাম লাগাবো, পরবর্তীতে আমি অন্য র্যাম কিনে এটাতে লাগিয়ে নিতে পারবো। এখানে আমি র্যাম ব্যবহার করছি কর্সিয়ারের 8 GB গেমিং র্যাম, যেটার দাম 4000+। কোনটার কি দাম সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, এবং লিঙ্ক দেওয়া থাকবে, অনলাইন থেকেও আপনারা এগুলি কিনে নিতে পারেন। এখানে যে র্যামটি ব্যবহার করছি এটা হলো কর্সিয়ারের ভেনজেন্স 3200 মেগাহার্টের এই র্যামটি। র্যামটা লাগানো খুবই সহজ, আপনারা দেখুন। র্যামটি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে যে স্লট আছে এই স্লটের দুই মাথার অংশটা খুলে নিতে হবে। তারপরে জাস্ট র্যামটা বসিয়ে হালকা চাপ দিলে র্যামটি সেট আপ হয়ে যাবে, এবং পাশের ওই ক্লিপগুলো লাগিয়ে দিতে হবে। র্যাম লাগানো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি এটাতে এসএসডি লাগিয়ে নেব। এখানে M.2 এসএসডি ব্যবহার করছি, যেটা খুবই দ্রুত হয় এবং এর স্পিডটা খুবই ভালো হয়। এজন্য অবশ্যই আপনারা M.2 ব্যবহার করার চেষ্টা করবেন। M.2 খুবই ফাস্ট হয়, আর আমি এখানে 500 জিবির M.2 এসএসডি লাগিয়ে নেব। এসএসডি লাগানোর জন্য পাশে যে পয়েন্ট আছে এই পয়েন্টে লাগাতে হবে। এখানে পয়েন্টটা একটু বড় করা আছে, কিন্তু ছোট করে নিতে হবে। এজন্য একটা স্ক্রু খুলে এর একটু আগে বসিয়ে দিতে হবে। এখানে অনেক বড় এসএসডি থাকে, সেগুলোও লাগানো যায়, কিন্তু M.2 খুবই ছোট, এজন্য এটাকে ছোট করে নিতে হবে। তারপরে স্ক্রুটা খুলে এসএসডি লাগিয়ে তারপরে আবার টাইট দিয়ে দিতে হবে। আপনারা এবার দেখুন, এসএসডিটা এই সাইডের যে পয়েন্ট আছে এটাতে গুঁজে দিতে হবে। কোম্পানি থেকে এক্সট্রা স্ক্রু দিয়েছে, যে স্ক্রু আমি ব্যবহার করব এই এসএসডিটাকে লাগানোর জন্য। সেই স্ক্রুটা আমি বার করে নিচ্ছি। এবার আমি এই এসএসডিটাকে এই মাথায় গুঁজে দেব, এরপরে স্ক্রু দিয়ে টাইট করে দিতে হবে।
মাদারবোর্ডের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা যেটা দেখেছেন এটা প্রায় কমপ্লিট। এবার আমি এই মাদারবোর্ডটা কিভাবে ক্যাবিনেটের সাথে লাগাবেন সেটা দেখাবো। এবার আমি ক্যাবিনেটটা বের করে নিচ্ছি। আপনারা 2500 থেকে 3000-এর মধ্যে খুব ভালো ক্যাবিনেট পেয়ে যাবেন। অবশ্যই যখন ক্যাবিনেট নেবেন তখন RGB ক্যাবিনেট নেবেন। আমি এখানে জেব্রনিকের RGB ক্যাবিনেট নিয়ে নিচ্ছি। ক্যাবিনেটের চারি সাইডে যে স্ক্রু আছে এই স্ক্রুগুলো খুলে নিতে হবে এবং স্ক্রু খোলার পরে এই কাজটাকে সরিয়ে দিতে হবে। ফাঁকা যে জায়গা দেখতে পাচ্ছেন এখানেই মাদারবোর্ড বসাতে হবে। এরপরে এই ক্যাবিনেটের পিছনের ঢাকনাটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে পাওয়ার সাপ্লাইটা বসিয়ে দিতে হবে। আমি এখানে পাওয়ার সাপ্লাইটা খুলে নিচ্ছি এবং এটাতে বসিয়ে নেব। আমি পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি কুলার মাস্টারের 550। এই পাওয়ার সাপ্লাইটা উপরের দিকে বসিয়ে নিতে হবে। এরপরে এই তারগুলো বাইরে বার করে দেবেন ক্যাবিনেটের পিছন দিকে। দেন পাওয়ার সাপ্লাইটাকে স্ক্রু দিয়ে টাইট করে আটকে দিতে হবে। এরপর মাদারবোর্ডের মতো টিনের একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে বসিয়ে দিতে হবে। এই পয়েন্টের কোণগুলো খুবই ধারালো হয়। যখন এটা লাগাবেন খুবই সাবধানতার সাথে, না হলে হাত কেটে যেতে পারে। এরপরে আমি মাদারবোর্ডটাকে বসিয়ে নেব। মাদারবোর্ডের চারিদিকে পয়েন্ট করা আছে, আপনারা স্ক্রু দিয়ে টাইট করে বসিয়ে নেবেন। এবার পয়েন্টের স্ক্রুগুলো খুলে, যেখানে প্রয়োজন নেই সেখান থেকে স্ক্রু খুলে আমি মাদারবোর্ডটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাদারবোর্ডটি বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্রাফিক্স কার্ড লাগাতে হবে। এখানে আমি MSI এর 1050 Ti গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি। গ্রাফিক্স কার্ডের দামটা এখন প্রচুর, এজন্য আমার এই গ্রাফিক্স কার্ডটা নিতে হলো। তবুও চলবে। 80,000-এর মধ্যে সেট করতে গেলে এই গ্রাফিক্স কার্ডটাই সেরা হবে। আপনারা এই গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করতে পারেন। 1050 Ti এই গ্রাফিক্স কার্ডের 2টি পাখা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং লুকিংটাও খুব ভালো। কেমন কাজ করবে সেটা অবশ্যই দেখলে বোঝা যাবে। এরপরে এই গ্রাফিক্স কার্ডটাকে আমি সেট করে দেব। এই মাদারবোর্ডে প্রসেসরের ফ্যানের পাশে গ্রাফিক্স কার্ড লাগানোর জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গ্রাফিক্স কার্ডটা লাগাতে হবে। এখানে আমি স্ক্রু দিয়ে খুলে নিয়ে তারপরে গ্রাফিক্স কার্ডটা সেট করে নেব। এর পিছনের অংশটা ভাঙতে হতে পারে, এজন্য দু একটা টিন আপনারা খুলে দিতে পারেন যদি গ্রাফিক্স কার্ড সেট না হয় তখন। আর যদি ফাঁকা থাকে তাহলে ভাঙার কোনো প্রয়োজন নেই। এবার আমি গ্রাফিক্স কার্ডটা বসিয়ে দিচ্ছি। গ্রাফিক্স কার্ডটা লাগানো হয়ে গেছে। এবার স্ক্রু দিয়ে এটাকে টাইট করে দেব। বন্ধুরা, আমার এই পিসি বিল্ড আপ প্রায় শেষ হয়ে এসেছে। পিসি বিল্ড আপ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে, সেটা করলেই কমপ্লিট হয়ে যাবে। এই তারগুলোকে সব পিছনের দিকে বার করে দেবেন এবং পিছনে চারিদিকে ছড়িয়ে তারপরে ঢাকনা বন্ধ করে দেবেন, কারণ এর মধ্যে এলইডি বাল্ব জ্বলবে। তার মধ্যে যদি তার থাকে তাহলে দেখতে ভালো লাগবে না। সব তারগুলোকে আমি পিছন দিকে বার করে নিয়েছি। এরপরে এটাকে আমি ছড়িয়ে তারপরে ঢাকনা বন্ধ করে দেব।
সব কাজ কমপ্লিট। এবার চেকিং করব। বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন 3D বাল্ব জ্বলছে, দেখতে খুবই চমৎকার লাগছে। 80,000-এর মধ্যে আপনি এই পিসিটা বিল্ড আপ করতে পারেন এবং স্যামসাংয়ের কার্ভ 24 ইঞ্চি ডিসপ্লেওয়ালা মনিটর ব্যবহার করবেন। সবগুলো ধরে এটার প্রাইস 78,000। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।